আমি বলতে চাই হুটহাট করে বড়সড় করে কোনো কিছু শুরু করেন না, চিন্তা ভাবনা করে একটু খোঁজখবর করে এই লাইনে একটু চলাফেরা করে কিছুটা এক্সপিরিয়েন্স গেইন করেন, এরপরে ছোট আকারে শুরু করেন। যদি আপনি ভালো করতে পারেন আস্তে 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 করে গ্রাজুয়ালি বাড়ান, হুটহাট করে বাড়াইন না। আর কারো কথায় গরু কেনা এই জিনিসটা ছেড়ে দেন, নিজের দেমাগে, নিজের বিবেকে, নিজের বুদ্ধিতে গরু কেনেন। ঠকলেও ভালো হবে, আপনি শিখতে পারবেন। আর যদি আমার কথায় আপনি ঠকেন তাহলে আপনি না পারলেন শিখতে, আর টাকা তো লস হইলই, খামার ক্ষতিগ্রস্ত হইল। কাজে নিজের থিঙ্কিংয়ে, নিজের বুদ্ধিতে আপনি গরু কেনা শেখেন, তাইলে হয়তো খামার করে আপনি ভালো করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যারা নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেল এসটি বাংলা দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের ফুটেজ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি বারাকা ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, ঘাটারচর খালপার মসজিদ সংলগ্ন পরিস্থান বাস স্ট্যান্ডের নিকট। দর্শক, আমরা চলুন এই খামারের ভিতরে প্রবেশ করে আমরা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই ডেইরি ফার্ম, অসংখ্য গাভী রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই বিশাল একটি ডেইরি ফার্মে আমরা ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার বেশ কিছু গাভী রয়েছে এখানে। আমরা এই বারাকা ডেইরি ফার্মের সম্পর্কে কথা বলবো এই খামারের যিনি মালিক তার সাথে। আপনাদেরকে তার সাথে কথা বলে জানানোর চেষ্টা করব এই খামারের সবচেয়ে খুঁটিনাটি সব কিছু গরু পালন সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো বারাকা ডেইরি ফার্মের স্বত্বাধিকারী সৈয়দ আব্দুল নাসের। চলুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, আমরা তো আপনার এই যে বারাকা ডেইরি ফার্মে আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি আপনার খামারে অসংখ্য গাভী গরু দেখা যাচ্ছে। এই বিষয় নিয়ে একটু জানতে চাই, দর্শকদেরকে জানাতে চাই, যারা এই নতুন উদ্যোক্তা আছেন, খামার করতে চান বা নতুনভাবে খামার শুরু করেছেন, তাদের সুবিধার্থে, তাদের জ্ঞানার্থে আপনার কাছে কিছু পরামর্শ বা এই পরামর্শমূলক কিছু কথা আমরা জানতে চাচ্ছি। আপনি তো দীর্ঘদিন ধরে এই ডেইরি ফার্মের সাথে জড়িত আছেন। জি। আচ্ছা, এখন যারা নতুন নতুন উদ্যোক্তা শুরু আছেন বা খামার করতে চান, নতুনভাবে চিন্তা করছেন বা শুরু করেছেন, তাদের জন্য আপনি কিছু অভিজ্ঞ পরামর্শ জানতে চাচ্ছেন। ধন্যবাদ। আপনি কত বছর ধরে এই খামার করছেন? আমি অলমোস্ট 6 বছর পার করছি এই বিজনেসে, ডেইরি সেক্টরে। 6 বছর। আচ্ছা, এই 6 বছরের অভিজ্ঞতার আলোকে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি কি কি জাতের গাভী পালন করেন এবং কোন জাতের গাভী পালন করে আপনি সুফল পেয়েছেন? আমি মেইনলি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী পালন করছি, আর দু একটা জার্সি গরু আছে। এই দুই রকমের। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আপনি কি কি জাতের গাভী পালন করে সফলতা অর্জন করেছেন? আলহামদুলিল্লাহ, আমি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী পালন করি, তবে দু একটা জার্সি জাতের গাভী আছে আমার। আচ্ছা, দুই একটা জার্সি আছে। এই যে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী পালন করছেন, এটি কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? আমরা খুব হাই ল্যাকটেশনের গরু পালছি না, মিডিয়াম রেঞ্জের গরু পালছি, যাতে করে দুধটা একটু ঘন হয়, কাস্টমাররা দুধে স্যাটিসফাইড হয়। আমাদের এখানে সর্বোচ্চ 23-24 দুধের গরু আছে, আর ম্যাক্সিমাম ধরেন 15 থেকে 20-এর মধ্যে ম্যাক্সিমাম গরু। 15 থেকে 20-এর ভিতরে 23-24 দুই একটা আছে। আচ্ছা, এই যে 23-24 যে গাভীগুলোতে দুধ দিচ্ছেন বা দিচ্ছে, সেটি আসলে কি কি খাবার দিতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়? এই বিষয়টা এরকম না, বিষয়টা ওইটা জাতের কারণে ও দুধ বেশি। আমরা সবগুলোকে একই খাবার খাওয়াই। হ্যাঁ, যেটা বেশি দুধ দেয় একটু বেশি খায়, নিজেই নিয়ে খায়। আমরা কমন চারির ভিতরে খাবার দেই, কমন হাউসে খাবার দেই, হাউস থেকে ও একটু বেশি টেনে খায়। তো এই আর কি, স্পেশাল খাওয়াচ্ছি না তাকে, সবাইকে যা খাওয়াচ্ছে এটা তাই খাচ্ছে, কেউ তাই খাচ্ছে। সবাই অন্যান্য গাভীতে যারা দুধ কমায় যে সেই গাভীতে যে খাবার লাগে, এই গাভী সেম খাবারই খায়, খাবার অলমোস্ট সেম লাগে। তবে আমরা যারা খুব বেশি দুধ দেয় সেই গরুগুলিকে আলাদা করে তাদেরকে স্পেশাল একটু বেশি খাওয়াচ্ছি, আর যেগুলো কম দুধ তাদেরকে একটু আলাদা করছি, তাদেরকে একটু কম খাওয়াচ্ছি। কিন্তু খাবার মেনুটা আইটেমটা সেম। আইটেম সেম। আচ্ছা, এই যে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী পালন মানে সঠিক চিনার উপায় কি? এটা তো ডেলিকেট বিষয়, এটা দেখতে হবে চামড়াটা
পাতলা আছে কিনা দেখেন, এখানে গরু চামড়াটা খুব পাতলা, হ্যাঁ চামড়া পাতলা আছে কিনা, শিংটা সুন্দর ইভেন আছে কিনা, দুইটা শিং একরকম কিনা, হ্যাঁ এইগুলির উপর নির্ভর করতেছে যে গরুটা আছে। মোটামুটি আরো অনেক কিছু বৈশিষ্ট্য আছে যেগুলি এই একটা ভিডিওর মাধ্যমে আমরা সব কথা বোঝানো সম্ভব না। তারপরেও আমরা কিছু কিছু তথ্য যারা উদ্যোক্তা আছেন তাদেরকে জানাতে চাই। সবকিছু তো সম্ভব না। আপনি দেখবেন এখানে আসেন, দেখেন, হ্যাঁ একটু দেখাই, পিঠটা কুচটা উঁচু থাকবে যেগুলি, সেগুলি ভালো জাতের গরু না। হ্যাঁ, ভালো জাতের গরু না, না না, এটা ইভেন থাকবে এবং পিছনের সাইডটা একটু এরকম একটা ভালো জাতের গরু আমরা একটু দর্শকদের দেখাই। আপনার খামারে যেটি আছে সেটি নিয়ে, প্রত্যেকটা ভালো জাতের গরু, প্রত্যেকটা ভালো জাতের। আমরা হলস্টাইন ফ্রিজিয়ান কোনটা দুধ বেশি দেয় সেটা নিয়ে একটু কথা বলি। এইটাই দেখেন, এটা দুধ বেশি দেয়, এটা দুধ বেশি দেয়। এটা কত কেজি দুধ দেয়? এটা 18, 19, 17 এরকম, 18, 19 এরকম দুধ দিচ্ছে। দর্শক দেখুন, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এটি 18 থেকে 19 কেজি পর্যন্ত দুধ দেয়। আর শিং দেখেন কত সুন্দর শিং, হ্যাঁ ইভেন শিং এবং সাদা, শিংটাও সাদা সাদা। হ্যাঁ, চামড়া দেখেন খুব খুব চিকন পাতলা চামড়া। হ্যাঁ, পাতলা চামড়া, চামড়া পাতলা। মোটা চামড়া হলে দুধ কম হবে, বুঝতে পারছেন? এই মোটা চামড়া হলে দুধ কম হবে। দর্শক আমরা জানলাম এই কয়েকটি টিপস। এটি সম্পর্কে একটু জানতে চাচ্ছি আমরা। আরও দেখি দুই একটি গরু ভিতরে আছে। দর্শক চলুন আমরা আরও দুই একটি গরু দেখানোর চেষ্টা করি। এদিকে আছে, এখানে একটি গরু দেখা যাচ্ছে যে এটি উলান দেখা যাচ্ছে অনেক বড়, গরুর সাইজ ছোট। এই সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে উলান বড় হলে কি দুধ বেশি পাওয়া যায়? উলান দেখেন, এখানে উলান বড় হইলে হবে না। এই যে দেখেন চামড়া পাতলা, উলানের চামড়াটা পাতলা, কতখানি স্পেস আছে, চামড়াটা অত বাইরে আসে। যখন দুধ ভরপুর হবে সকালবেলা বা বিকালবেলা, তখন বিশাল এক উলান হবে। হ্যাঁ, বিশাল উলান হবে। আরো এই দেখেন পাতলা এবং কত স্পেস কতখানি আছে, এইটা ভরে যাবে আপনার যখন ফুল দুধ। আচ্ছা, যে স্পেস দেখা যাচ্ছে এটি দুধ হলে পুরোটা ভরে যাবে, মানে বড় দেখা যাবে, মানে উলান ভারী হয়ে যাবে। আচ্ছা, এটি হলো আচ্ছা। তাছাড়া আর কোনো গরু পালন, গাভী সম্পর্কে কোনো আছে কিনা? আচ্ছা, এখন আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন সেই বিষয়টা একটা আলোচনা আসে। হ্যাঁ, যে নতুন যারা খামার করবে তাদের কিছু বলার জন্য। জি জি জি। তো আমাদের দেশে যে একটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে, একজন যখন ব্যবসায় নেমে যায় এবং তাকে কিছুটা সফল দেখে, তখন ঝাঁকে ঝাঁকে লোক নেমে যায়। তারা নিজেদের এবিলিটি, নিজেদের সোর্সিং, নিজেদের রেঞ্জ সম্পর্কে জানে না, না জেনে নেমে যায়। ও লাভ করতেছে, আমাকে নামতে হবে। কাজী এইরকম হুজুগে নামার গোর বিরোধিতা করি আমি। বহুত লোক খামার করে লস হয়ে গেছে, এরকম লোকজন আমার কাছে আসে, রেগুলারই আসে। কেউ 20 লাখ লস করেছে, কেউ 14 লাখ করেছে, কেউ 10 লাখ করে ঘরে ফিরে গেছে। তো কেয়ারফুলি আপনার টাকাটা ইনভেস্ট করার আগে অনেকভাবে চিন্তা করতে হবে যে এই টাকাটা সেভ ইনভেস্টমেন্ট কিনা, এই টাকাটা থেকে লাভ সহ রিটার্ন আসবে কিনা। যদি ঝুঁকি থাকে তাইলে ঝুঁকি তো থাকবে, ঝুঁকিটা যদি অতিমাত্রায় থাকে তখন আপনাকে এই ব্যবসায় নামা উচিত হবে না। প্রথম জিনিস হচ্ছে, আপনি যদি নিজে গরু চিনতে পারেন, তাইলে আপনি খামার দেন, আদারওয়াইজ দেন না। আপনাকে যখন ব্যাপারী, দালাল, পরিয়া গরু কিনে দেবে, আপনার রাখাল, আপনার স্টাফ যখন আপনাকে গরু কিনে দেবে, নিঃসন্দেহে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনাকে খারাপ গরু বেশি টাকা কিনে দেবে এবং যার দ্বারা খামার টিকে থাকবে না। ফার্স্ট থিং হচ্ছে, আপনাকে ইউ নিড টু নো দি রিয়েল গুড কাউস। ভালো ল্যাকটেশনের গরুটা আপনাকে চিনতে হবে। ফার্স্ট থিং, এইটা 1 নম্বর শর্ত, এইটা প্রথম শর্ত। এই শর্ত যদি পারবে না, তার গরুতে ইনভেস্টমেন্ট করা ঠিক হবে না। হ্যাঁ, সে ভুল গরু কিনবে, লক্ষ লক্ষ টাকা লসে পড়ে বাড়িতে ফিরে যেতে হবে। প্রথম হয়েছে এই। দ্বিতীয় জিনিস হচ্ছে, যখন আপনি ডেইরি ফার্ম করবেন, আপনার দুধ বিক্রির সোর্সিংটা কি, আপনি কোথায় বিক্রি করবেন, দুধ কত টাকায় বিক্রি করবেন। আপনি যদি 50 টাকায় দুধ বিক্রি করেন, আপনার খামার করা উচিত হবে না। বিশেষ করে যারা ধরেন প্রান্তিক কৃষক না, প্রান্তিক কৃষক অনেক কিছু পারবে, তার স্টাফ খরচ নাই, তার বাড়ি ভাড়া নাই, অনেক কিছু আছে তার, সে 4-5টা গরু পাইলে সে চলতে পারে। কিন্তু আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, ফার্ম করবেন, আপনাকে স্টাফ নিতে হবে, আপনাকে এই খরচ দিতে হবে, বাড়ি ভাড়া দিতে হবে, ঘাস কিনতে হবে, সব কিছুতে খরচ আছে। এই খরচটা যদি আপনাকে লাভসহ রিটার্ন নিয়ে আসতে হয়, তাহলে আপনাকে ভালো দামে, রিজনেবল রেট, মিনিমাম 60 টাকা রেটে দুধ বেচতে পারবেন,
হ্যাঁ, যতটুকু দুধ বেচতে পারবেন সেই পরিমাণে আপনি গরু বাড়াবেন। এরপরে আপনার বিক্রি যদি বাড়ে আস্তে আস্তে করে ফার্ম বাড়ান। হুটহাট করে অনেক কিছু করা দরকার নাই, হুটহাট করে 20 কেজি গরুও কেনা দরকার নাই। আপনি 12-13 কেজি গরু দিয়ে 2-4টে গরু দিয়ে শুরু করেন, দুধ বিক্রি করেন, অভিজ্ঞতা হোক। এই দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনাকে দুধ বিক্রি করা, এটা ভাইটাল পয়েন্ট। আর থার্ড পয়েন্ট হচ্ছে আপনার গরুর পরিচর্যা জানা, যে কোন গরুকে কীভাবে যত্ন করলে সে সুস্থ থাকবে, সে প্রেগনেন্ট হবে, সে ভালো দুধ দেবে, এইটাও জানতে হবে। আর ফোর্থ যে জিনিস সেটা হচ্ছে আপনাকে কিছুটা ট্রিটমেন্ট জানতে হবে। আপনি ডাক্তারের উপরে 100% নির্ভরশীল হয়ে গেলে তখন আপনার জন্য ভালো হবে না। ডাক্তারে অনেক সময় আসবে না, দেরি করে আসবে, আপনার গরু নষ্ট হয়ে যেতে পারে। এই 4টে পয়েন্ট খেয়াল রাখতে হবে। ফার্স্ট থিং হয়েছে আপনাকে কারেক্ট গরুটা চিনতে হবে, কারেক্ট গরুটা কারেক্ট প্রাইসে কিনতে হবে। এই ক্ষেত্রে দালাল, ফরিয়া, ব্যাপারী, আপনার স্টাফ কার উপর নির্ভর করা যাবে না। যদি নির্ভর করেন 100% শিওর যে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, লসে পড়ে যাবেন। সেকেন্ড থিং, আপনাকে রিজনেবল রেটে দুধ বিক্রি করতে হবে। থার্ড থিং, আপনাকে পরিচর্যা জানতে হবে। ফোর্থ থিং, আপনাকে ট্রিটমেন্ট জানতে হবে। এইগুলি পরিচর্যা, ট্রিটমেন্ট আপনি আস্তে আস্তে শিখতে পারবেন। দুধ বিক্রিটা আপনি মাথায় রাখেন, আর মাথায় রাখেন কারেক্ট গরু কেনা। কারেক্ট গরু কেনাটা ফার্স্ট থিং, এটা চিন্তা করেন। আর দুধ বিক্রি, এই দুইটা যদি হয় বাকিগুলি আপনি আস্তে আস্তে শিখতে পারবেন। এটা যদি আপনার টাইকিউ লেভেল থাকে তাইলে আপনার জন্য এটা কঠিন হবে না। কিন্তু কঠিন জিনিস হচ্ছে গাই চেনা, কারেক্ট গাই চেনা এবং দুধ বিক্রি করা। এই দুইটা জিনিস যদি আপনার থাকে, ইউ ক্যান প্রসিড, আপনি আগাইতে পারেন। দেন আফটার আপনি আস্তে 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 করে বাড়াইতে পারেন। যে আপনার দুধের চাহিদা আছে, এখন 5 মণ বিক্রি করতেছেন, 6 মণের চাহিদা আছে, আপনি আরও 4টে করে উঠান, এইভাবে করে আগান। আর হুটহাট করে বড় করে কিছু শুরু করিয়েন না। ফার্স্ট থিং। সেকেন্ড থিং, আপনি অনেক হাই ল্যাকটেশনে 20 কেজি দুধ না, 20 কেজি আপনার দরকার নাই। আপনি 20 কেজি দুধের গাই পালা খুব সেন্সিটিভ, বিভিন্ন রোগ ব্যাধি হয়, পরিচর্যা স্পেশালাইজড লোক লাগবে, স্পেশালি ওকে দেখতে হবে। সেই জিনিসটা আপনার নাই, অভিজ্ঞতা নাই। সেই 20 লিটার গরু নিলেন, গরু বান নষ্ট হয়ে গেল, তারপরে অসুখ বিসুখ হইল, ক্যালসিয়াম শর্টফল হয়ে গেল, এগুলো নানান সমস্যা আছে। কাজে আপনি কখনোই বড় করে শুরু করবেন না, আর দামি গরু, অনেক বেশি দুধের গরু দিয়ে শুরু করবেন না। তবে ভালো জাতের গরু দিয়ে শুরু করবেন, দুধ সেখানে আপনার 12টা হোক 13টা হোক, সমস্যা নেই, এবার আস্তে আস্তে পারবেন। একটা জিনিস আছে যে এই আমাদের এই ইউটিউবের প্রতিবেদন দেখে প্রবাসী অনেক ভাই আছে, তারা দেশে ফিরে আসবেন, তাদের দেশে আসবে, বলছে যে দেশে এসে আমি এটি খামার করতে চাই। এই ধরনের যারা উদ্যোক্তা আছেন বা করতে চান, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? তারা কিভাবে প্রশিক্ষণ বা কি করে এই খামার শুরু করতে পারে? এটা এই যে প্রবাসীরা আছে, মনে কষ্টে আছে, নিজের প্রিয়জন রেখে বিদেশে থাকে, রোজগার করতেছে, তাদের ধারণা আমি দেশে যাব, দেশে একটা রোজগারের ব্যবস্থা হইলে আমরা দেশে ফিরে আসবো, বউ বাচ্চা, মা বাবা, ভাই বোনের কাছাকাছি থাকবো। এটা তাদের আকাঙ্ক্ষা, এটা খুব স্বাভাবিক। কিন্তু সেজন্য তো আপনি কোনো ট্রাপে আপনি পা দিতে পারেন না, কোনো ফাঁদে আপনি পা দিতে পারেন না। এই সুযোগটাকে ব্যবহার করতেছে কিছু অসাধু ব্যবসায়ী। হ্যাঁ, অসাধু ব্যবসায়ী বলতেছে যে এটা লাভ, এটা দাম অনেক কেজি, 30 কেজি 40 কেজি দুধ হয়, কিন্তু ক্রয় করে দেখা যাচ্ছে যে অনেকে এরকম প্রবাসী বাইরে বলছে যে আমরা গরু কিনছি, এটা আমাকে ঠকাইছে, 30 কেজি দূরের কথা আমাকে 10 কেজি দুধ হয় না। প্রবাসী ভাইদের মন মানসিকতাটা অনেকটাই ভালো এই কারণে বলছি, তারা ভালো পরিবেশে থাকে, এই জন্য তাদের মন মানসিকতা ভালো। বা দেশের জন্য মায়া বেশি, আত্মীয়দের জন্য মায়াটা তার ভিতরে বেশি কাজ করে, যে আমি আছি, বিচ্ছিন্ন আছি, দূরে আছি। কিন্তু এইটার এক্সপ্লয়েট করে অসাধু ব্যবসায়ী। গরু ব্যবসায়ীদের 100 মধ্যে আপনি যদি 99.5% অসাধু বলেন, তাইলেও কম বলা হবে। হ্যাঁ, আমি 100ই বলতাম যদি বিক্ষিপ্তভাবে 2-1 মোটামুটি ভালো থাকে, বিক্ষিপ্তভাবে আমি 100ই বলতাম। 100 বলাটাই মানে বেশি যুক্তিযুক্ত। গরুর গরুর ব্যাপারী, গরুর ব্যবসায়ী, গরুর ফরিয়ার ক্ষেত্রে ভালো লোকজন নাই। আপনাকে সুযোগ পাইলে আপনার মাথায় বাড়ি দেবে। সেই জন্য আপনাকে চিনতে হবে গরু কোনটা কারেক্ট গরু। যদি চিনতে পারেন তাইলে আপনি আগাইতে পারেন। আর প্রবাসী ভাইদেরকে বলছি, একটু সতর্ক হন। প্রবাসী ভাইদের কাছে বলছি, তারা ইউটিউবে অনেক সাক্ষাৎকার দেখে বুকিংয়ে যাবেন না। ইউটিউবে যেগুলি দেখা যায়, ভিডিও দেখা যায়, আপনাকে তিলকে তাল বানাই দেখায়। আমাদের অভিজ্ঞতা আছে, আমরা পাবনার বিভিন্ন জায়গায় গেছি, হ্যাঁ, এমন দাম, সস্তা দাম দেখলাম যে সুন্দর সুন্দর গরু, দাম কম, আমরা আর দেরি করি নাই, প্রতিবেদন দেখেই আমরা ছুটে গেছি 2 বন্ধু। গিয়া দেখে তো আমরা একবারে অবাক হয়ে গেছি। ছোট ছোট গরুগুলিকে ক্যামেরার মাধ্যমে একটু বড় করে বারটা দেখাইছে, যা দেখাইছে ভিডিওতে প্র্যাকটিক্যাল কিছুই না। যদি আমি ধরেন বিদেশে আছি, আমি যদি বলতাম যে তোমাকে 50,000 টাকা বুকিং বানিয়ে দিলাম, তখন আমি ফাইসা যেতাম, তখন গরু নেন নাইলে টাকা বাতিল। তো এই সমস্ত ভিডিও দেখেই করবেন না। আর
গরু না চিনা ফার্ম করতে যায় না, প্রবাসী হোক আর দেশি হোক। হ্যাঁ, আর বিদেশে বসে ভিডিও দেখে টাকা বুকিং দেবেন, এটা করেন না। নিঃসন্দেহে এটা একটা ভুল সিদ্ধান্ত এবং এই দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এবং ওরা টার্গেট করে তাদের কি করণীয়, তারা দেশে এসে কি করতে পারে? প্রথমে কিভাবে তারা এই খামার থেকে একটা উদ্যোগ নেয় যে আমি খামার করবো, তার করণীয় কি? তারা যেটা করবে সেটা হচ্ছে যে রানিং খামার যে লাভে আছে, হ্যাঁ, তার সাথে ঘুরতে পারবে, তার সাথে গরু 1-2 মাস ঘুরুক, তার সাথে গরু কিনতে যাক, দেখুক। ওই গরু কিনতে যাবে যখন, তখন যে অভিজ্ঞ খামারি কী কী দেখতেছে বৈশিষ্ট্য, বা প্রশ্ন করে জিজ্ঞেস করুক যে এটা কিনলেন না, এটা কিনতেছেন, এইটার দাম, এটা হচ্ছে এইটা বড়টার দাম কম বললেন, ছোটোটার দাম বেশি বললেন, কারণ কি? তখন সে বলবে যে এইটা এই চামড়া পাতলা আছে, এইটার পিঠ কোমরটা উঁচু আছে, হ্যাঁ, এইটার বাটগুলি সুন্দর, এই সমস্ত আস্তে আস্তে শিখবেন। শেখার পরে আপনি করেন, না শিখে যাই না, আপনার টাকা সেভ রাখেন। ইনভেস্টমেন্ট করলে আপনি একটা বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। আচ্ছা, এবার আসছি আপনার খামারে। আপনার এই মুহূর্তে খামারে কতগুলি গাভী রয়েছে? গাভী আছে 37টা। 37টা। কত কেজি লিটার, কত লিটার দুধ পাচ্ছেন? ডেইলি প্রায় 11 মণ দুধ হয়। 11 মণ? 10 থেকে 11 মণ দুধ আসে। এই দুধ কোথায় সেল করেন? খামার থেকে সেল হয় নাকি পাইকারি? কোথায়? খামার থেকেই সেল হয়, খামার থেকে সেল হয়, কিছু পাইকারি হয়, কিছু রিটেল খুচরা হয়। এখানে ঢাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসে। পার লিটার দাম পাওয়া যাচ্ছে এই মুহূর্তে? আমি রিটেইলে বেচতেছি 80 টাকা এখান থেকে, খামার থেকে। ঢাকায় গেলে এটা দাম হয় যে 90 টাকা। আর পাইকারি বিক্রি করতেছি, পাইকারি একটু কম রেটে দিতেছি, যেটা তারা আবার বিক্রি করে লাভ করতে হবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার তেমন কোনো পরিকল্পনা নাই। আমাকে সিচুয়েশন, পরিস্থিতি আমাকে চালাচ্ছে। আমি 7টা গরু নিয়ে 5 বছর আগে এই খামারে আসছি, আগে আরেক জায়গায় ছিলাম। তো দুধের চাহিদা বাড়তেছে, গরু উঠাচ্ছি। আমার পরিকল্পিতভাবে আগাচ্ছি না, দুধের চাহিদা বাড়ার সাথে সাথে আমি খামার বাড়াচ্ছি, এই আর কিছু করার নাই আমার। 7টা দিয়ে শুরু করছি না, 7টা না, 1টা দিয়ে শুরু করছি। এই স্পেসে এই প্রেমিসে আমি 5 বছর, তখন 7টা গরু ছিল। এখন থেকে 5 বছর আগে 7টা গরু ছিল। কি চিন্তা থেকে খামারে আসলেন শুরুতে? আমার কিছু পরিচিত লোকজন ছিল, ওরা বললো যে আসেন খামার করি। এই আপনিও যখন শুরু করেন তখন কি আপনার কোনো অভিজ্ঞতা ছিল? আমার অভিজ্ঞতা ছিল না, কিন্তু যাদের সাথে নিয়ে পার্টনারশিপে ব্যবসা শুরু করছি ওদের কিছুটা অভিজ্ঞতা ছিল। ফাইনালি সে পার্টনারশিপে আমরা থাকতে পারি নাই। পরে এই শুরুতে কোনো অসুবিধায় পড়ছিলেন কিনা? শুরুতে অসুবিধা, আমি প্রথম বছরে গরু বিক্রি করে, গরু কেনা বেচা করে আমার প্রায় 7 লক্ষ টাকা লস হয়েছে। আমি গরু চিনি নাই, ভুল গরু আমাকে গছাই দিয়েছে, বড় বড় ওলান বাট দেখে আনছি, এইসে দেখে দুধ হয় না। 25 লিটার বলছে, বাই 10 লিটার 8 লিটার, এরকম ঘটনা ঘটছে বহুত। তারপরে আমি কি করছি যে ওগুলি সেল করে দিয়েছি অনেক লসে, কিন্তু আমি ধরে রাখি নাই। কিন্তু আল্লাহর রহমতে আমার দুধের সেল ভালো থাকায় আমি এই যে লসটা, এটা ব্যাকআপ হয়ে গেছে আল্লাহর রহমতে। আমরা পরে আবার ব্যাকআপ হয়েছে, ধীরে ধীরে নিজে অভিজ্ঞ হয়ে এরপর ভালো গরু চিনতেছি এবং চিনে কিনতে পারতেছি। এখন আবার সেই লসগুলো রিকভার হয়ে গেছে। এখন গরু কিনলে আমার আল্লাহর রহমতে লাভ থাকে আমাদের। আমি একটা গরু কিনলে সেটা 10-15 হাজার টাকা বেশি দামে বিক্রি করে দিতে পারবো, এইভাবে চিনে কিনতে পারছি। এটা ইম্পর্টেন্ট জিনিস, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। আপনার সাথে যদি আজকের কথা শুনে যদি কেউ যোগাযোগ করতে চায়, কোনো পরামর্শ চায়, কিভাবে? আপনার মোবাইল নাম্বারটি বলা যাবে না? মোবাইল নাম্বার দেবো না, কেন এটা আমার নিজের ব্যবসার ক্ষতি হবে, লোকজনের আমাকে ডিস্টার্ব করবে, এটা আমি চাচ্ছি না। হ্যাঁ, তবে আপনার সাথে যোগাযোগ করলে কেউ, আপনি আমাকে তখন তাকে নাম্বার দিয়ে দিন। ডাইরেক্ট নাম্বার দিলে হাজার হাজার ফোন আসবে, সেখানে আমার কাজকর্মের ক্ষতি হবে। হ্যাঁ, আচ্ছা, যদি কোনো ভাই কোনো পরামর্শ চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি তাকে নাম্বার দিয়েন, নাম্বার পার্সোনালি নাম্বার দেবো। এইভাবে গণহারে নাম্বার দিলে অসুবিধা, আমার নিজের ব্যবসা ক্ষতি হবে, লোকজন ব্যাপকভাবে আসা শুরু করবে, আর বেশি ফোন আসবে। কিন্তু আমার তো একটা রানিং খামার, আমাকে আই হ্যাভ টু পে। দর্শক, যদি সত্যিকারে কোনো পরামর্শ চান কোনো ভাই খামারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার নাম্বার দেবো, বা আমার নাম্বার দেন, বা আর আমার থেকে আরও স্কিল এক্সপিরিয়েন্স লোকদের নাম্বার দেন, আপনি বুঝে দিয়ে দেবেন। কিন্তু আমি সরাসরি নাম্বারটা দিতে চাচ্ছি না, দিলে আমার রেগুলার রুটিন ওয়ার্কের একটু ডিস্টার্ব হবে। ঠিক আছে, আপনার সাথে কথা ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, আপনার ব্যবসা ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আজকে শেষ করব। দর্শকদের কিছু বলতে চান কিনা আজকে? হ্যাঁ, আমি বলতে চাই, হুটহাট করে বড়সড় করে কোনো কিছু শুরু করেন না। চিন্তাভাবনা করে, একটু খোঁজখবর করে, এই লাইনে একটু চলাফেরা করে কিছুটা এক্সপিরিয়েন্স গেইন করেন। এরপরে ছোট আকারে শুরু করেন। যদি আপনি ভালো করতে পারেন, আস্তে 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 করে গ্রাজুয়ালি বাড়ান, হুটহাট করে বাড়াইন না। আর কারো কথায় গরু কেনা, এই জিনিসটা ছেড়ে দেন। নিজের দেমাগে, নিজের বিবেকে, নিজের বুদ্ধিতে গরু কেনেন। ঠকলেও ভালো হবে, আপনি শিখতে পারবেন। আর যদি আমার কথায় আপনি ঠকেন,
তাহলে আপনি না পারলেন শিখতে, আর টাকা তো লস হইলই, আর খামার ক্ষতিগ্রস্ত হইল। কাজে নিজের থিঙ্কিংয়ে, নিজের বুদ্ধিতে আপনি গরু কেনা শেখেন, তাইলে হয়তো খামার করে আপনি ভালো করতে পারবেন। দর্শক, আমরা শুনলাম এই অভিজ্ঞ খামারের পরামর্শ। যদি কেউ খামার করতে চান, বলছেন নিজের বুদ্ধিতে যদি ঠগাও ভালো, আর অন্যের বুদ্ধিতে যেটাও ভালো না, সেই পরামর্শ আমরা আজকে পাইলাম তার কাছ থেকে। আপনারা আজকের প্রতিবেদনে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।